আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো মিডল ইস্টের কান্ট্রি যেমন সৌদি আরব, দুবাই, ওমান, কাতার, কুয়েত এইসব জায়গায় ফায়ার অ্যালার্মের কাজগুলো কীভাবে করা হয়। আমি আপনাদের এখন দেখাতে চলছি যে এটা হচ্ছে ফায়ার স্মোকের ডিভাইস, বেস ডিভাইস, এটাকে বেস বলা হয়। এটা এই রাউন্ডের মধ্যেই স্মোক ডিভাইসটা লাগানো হয়। তো এটা সেট করার কিছু নিয়ম কানুন আছে, এটা আমি আপনাদের দেখাতে চলছি। এটা হচ্ছে আমার ড্রয়িং, এখানে কিছু নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়। যেমন ধরেন যে এখানে 33 লেখা আছে, 32 লেখা আছে। তো এই নাম্বারগুলো এখানে সেট করতে হয়। এটাকে এখানে সিরিয়াল সেট করতে হয়। এই নাম্বারগুলোতে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা লুপিং সেট করতে হয়। লুপিং নাম্বার, এখানে হচ্ছে টার্মিনাল, এখানে প্লাস এবং মাইনাস জয়েন করা হয়। তো আসুন দেখি কিভাবে এই নাম্বারটা আপনি সেট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 থেকে 8 পর্যন্ত লেখা আছে কালো বৃত্তের মধ্যে, এবং পাশেই এর মধ্যে কিছু নাম্বার দেওয়া আছে, যেমন 128, 64, 32, 168, 421, এবং এখানে অন এবং অফের লেখাটিও আছে। তো এই দিকে যদি আপনি সবগুলোকে নেন তাহলে এটা অফ। এখানে যেই টার্মিনালটা আপনি অন করবেন, অন করতে চাইলে এই দিকে রাখবেন। যেমন এখানে হয়ে গেল। যেমন ধরেন যে আমার এই ডিভাইসটার নাম্বার হচ্ছে 33। তো 33 আপনি এখানে সেট করতে হবে, এই নাম্বারগুলো মিলাইতে হবে। এই 1 এর মান 1 আছে, 2 এর মান 2 আছে, 3 এর মান আছে 4। একটু খেয়াল করলে দেখতে পাবেন 4 এর মান 8, এবং 5 এর মান 16, 6 এর মান 32, 7 এর মান 66, 8 এর মান 128। তো এটা আপনারা সেট করতে হবে। এখানে কিভাবে করবেন, যেমন ধরেন একটু আগে দেখাইছি আপনাদের আমি যে এটা 33 নাম্বার, এটা সিরিয়াল নাম্বার 33। এখানে 33 আপনারা মিলাইতে হবে। কিভাবে মিলাবেন, যেমন ধরেন যে এখানে 6 নাম্বারের মান আছে 32, তো এটাকে 6 দিলেন, 6 দিলেন, এবং 8 এর মানটা 1 এর মান 1 আছে, তো একটাকে অন করে দিলেন। 32 এবং 1 এটার মান হচ্ছে, এই দুইটাকে মিলে হচ্ছে 33। এইভাবেই এটা কাজটা করা হয়। আশা করি কিছুটা বুঝতে পারছেন।